প্রথমবারের মতো পদ্মা সেতুর উপর দিয়ে চলাচল করলো ট্রেন, যা দেশের যোগাযোগ অবকাঠামো খাতে সৃষ্টি করলো নতুন মাইলফলক। ফরিদপুরের ভাঙ্গা থেকে পদ্মা সেতু হয়ে মাওয়া স্টেশন পর্যন্ত পরীক্ষামূলক ট্রেন চলাচল কার্যক্রম উদ্বোধন করেন রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন। তিনি বলেন, আগামী সেপ্টেম্বরে ঢাকা থেকে ভাঙ্গা পর্যন্ত যাত্রীবাহী ট্রেন চলাচল উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর যশোর পর্যন্ত ট্রেন চলাচল শুরু হবে আগামী বছরের জুনে। প্রকল্প এলাকা ঘুরে এসকে সৌরভের প্রতিবেদন, ছবি তুলেছেন ইসমাইল হোসেন বিপ্লব। সব জটিলতার সমালোচনা জয় করে ফরিদপুরের ভাঙ্গা থেকে দ্বিতল পদ্মা সেতু পার হতে মাওয়া স্টেশন অভিমুখে ছুটে চলে পরীক্ষামূলক ট্রেন। এর মধ্য দিয়ে দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের জন্য রচিত হচ্ছে যোগাযোগের নতুন মাত্রা। দুপুর 1:20 ফরিদপুরের ভাঙ্গা থেকে মুন্সিগঞ্জের মাওয়ার উদ্দেশ্যে ছাড়ে এই পরীক্ষামূলক ট্রেন। এতে যাত্রী হন রেলমন্ত্রী, গণমাধ্যম কর্মী সহ রেল মন্ত্রণালয়ের কর্মকর্তারা। ঘন্টায় 25 থেকে 30 কিলোমিটার গড় গতিতে দুপুর 2:30টার পর পদ্মা সেতু পার হতে শুরু করে প্রথমবারের মতো কোন ট্রেন। দীর্ঘ 9 মাস আগে যান চলাচলের জন্য খুলে দেওয়া হয় স্বপ্নের পদ্মা সেতু। সেই সাথে রাজধানী ঢাকার সাথে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের যোগাযোগ ব্যবস্থা উন্মোচিত হয় নতুন দিগন্ত। এবার ট্রেনের ট্রায়াল রানের মধ্য দিয়ে আবারও যুক্ত হলো পদ্মার দুই পার। সেই সাথে যোগাযোগ ব্যবস্থায় দেশ স্পর্শ করল নতুন এক মাইলফলক। 3:20 মোট 2 ঘন্টা সময় নিয়ে 42 কিলোমিটার পথ পাড়ি দিয়ে মাওয়া প্রান্তের স্টেশনে পৌঁছায় ট্রেনটি। মাওয়া স্টেশনে এসে সাংবাদিকদের ব্রিফিং করেন রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন। জানান, চলতি বছরের আগস্টের মধ্যেই শেষ হবে সব কাজ। আর যশোর পর্যন্ত ট্রেন চলাচল করবে আগামী বছরের জুনে। আজকে ট্রেন অতিক্রম করার মধ্য দিয়ে এই সেতুটির পূর্ণাঙ্গতা পেল। ঢাকা থেকে ভাঙ্গা পর্যন্ত রেলপথ, সেটি আমাদের চলাচলের জন্য উপযোগী হবে এবং মাননীয় প্রধানমন্ত্রী একটি সুবিধাজনক সময়ে সেপ্টেম্বর মাসে এটি উদ্বোধন করবেন। রেল তো আমরা বিভিন্ন রুটে আমাদের রেল চলাচল করে, সেটির সঙ্গে সামঞ্জস্য রেখে যা ভাড়া হয় তাই হবে। 39,247 কোটি টাকা ব্যয়ে ঢাকা থেকে যশোর পর্যন্ত 172 কিলোমিটার পদ্মা সেতু রেল লিঙ্ক প্রকল্পটি বাস্তবায়ন করা হচ্ছে। সার্বিকভাবে প্রকল্পের কাজ এ পর্যন্ত এগিয়েছে 74 ভাগ। এই রেল নেটওয়ার্কে ঢাকা থেকে যশোর এবং বিদ্যমান ভাঙ্গা পাথুরিয়া রাজবাড়ী সেকশনটিও রাজধানীর সাথে যুক্ত হবে, যার মাধ্যমে রচিত হবে জাতীয় ও আন্তর্দেশীয় রেল যোগাযোগের ভিত। এসকে সৌরভ, SATV, মাওয়া, মুন্সিগঞ্জ।